Our students, every one of them, are our pride. They are no less than precious jewels, and some among them bedazzle us with their brilliant luster, not only in the field of academics, but also in the world of music, sports, and many other extracurricular activities. Nalanda Ratno is an award that has been instituted by the school founders to recognize and honor the extraordinary accomplishments of such students. This year, the Nalanda Ratno Award is going to be conferred on three students, Shomo Shamanto, Moyuk Mali Das, and Nilash Shaha. I request these three students to come on stage. Shomo and Moyuk Mali both secured the sixth position in the higher secondary examination 2019 in West Bengal. Nilash is an ace chess player whose world rank is 167 in the under 18 category. Asia ranking is 50 and India ranking is 22. According to FIDE ELO rating, Nilash currently holds the rank 2,367. I request Principal Sri Urijit Mitro to confer the Nalanda Ratno on these extremely deserving candidates. Each of the awardees will receive a check amounting to ₹25,000, a plaque, and a certificate as tokens of the school's appreciation of their marvelous achievement. I request Principal Sir. It is a proud moment for all of us. I invite our departmental in charges, the senior coordinators, to come forward. I also request our special guest, Dr. Lipi Ghosh, please come forward, ma'am, and be a part of this celebration. We have our principal, sir, here with us. It is indeed a proud moment, a momentous occasion. A round of applause for all of them. May these young achievers scale even greater heights in the future. It is a ceremony which is really very close to our hearts. We feel very proud of these young achievers. On behalf of the teaching and non-teaching staff, the students, both current and former students, everyone of Nalanda team, we extend our best wishes to these achievers, the Nalanda Ratno awardees. A thunderous applause. May I now request Shomo to say a few words on behalf of all the recipients of the Nalanda Ratno Award. Shomo, we would like you to have here. He has always been known to be a very good speaker. Namaskar. আজকে আমাদের ভারতীয় সংবিধানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন, আজ প্রজাতন্ত্র দিবস। কিন্তু নবনালন্দা ছাত্রছাত্রীদের কাছে আজকের এই দিনটি আরো বেশি করে তাৎপর্যপূর্ণ, তার একটাই কারণ, এই অ্যানুয়াল প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি। আজকে এই
মঞ্চে দাঁড়িয়ে আমার ভীষণভাবে আজকে এখানে যখন এলাম সব স্টুডেন্টসদের দেখলাম ভীষণভাবে আমার মনে পড়ছিল আমার এই স্কুলে প্রথম দিনটির কথা। আমি যখন ক্লাস সেভেনে এই স্কুলে নবনালন্দায় প্রথম পা রেখেছিলাম তখন আমার মনে হয়েছিল কতটা এই স্কুলের সঙ্গে মানিয়ে নিতে পারবো, কিন্তু তারপর কিছু সময়ের মধ্যেই এমন একটা বন্ধন তৈরি হয়ে গেল এই স্কুলের সঙ্গে, স্কুল ছেড়ে আসার এতদিন পরেও সেই বন্ধন এতটুকু ক্ষুণ্ণ হয়েছে বলে আমার মনে হয় না। কারণ যখন জানতে পারলাম আজ এখানে আসতে হবে তখন সব স্যার আন্টিদের সঙ্গে দেখা হবে এটা ভেবেই ভীষণভাবে আনন্দ হচ্ছিল। এই মঞ্চে দাঁড়িয়ে কত স্মৃতি মনে পড়ে যাচ্ছে, সময়ের অভাবে সব তো বলা হয়ে উঠবে না, কিন্তু একটা কথা বলতে পারি, আমার সঙ্গে স্কুলের সম্পর্ক শুধুমাত্র 10টা 5টা স্কুল আওয়ার্সের নয়, প্রোগ্রামের কারণেই হোক বা যা কারণেই হোক আমি স্কুলকে দেখেছি অনেকটা বেশি সময় ধরে। এই স্কুলকে, এই স্কুলের সব স্যার আন্টিদেরকে আরো বেশি ভালো করে জানবার সৌভাগ্য পেয়েছি। এই স্কুলের সঙ্গে আমার সব স্মৃতি আমার জীবনের কিছু সম্বল হয়ে থাকবে, সেরা সম্বল হয়ে থাকবে বলেই আমার দৃঢ় বিশ্বাস। আর একটা কথা না বললেই নয়, এই স্কুলে পেয়েছি সব স্যার আন্টিদের ভালোবাসা, তাদের সহযোগিতা, সবসময় আমাদের প্রিন্সিপাল স্যারের আশীর্বাদী হাত মাথার ওপর ছিল, স্বর্গীয় রেক্টর স্যার এবং আন্টির আশীর্বাদ ছিল। এই স্কুল আমাকে অনেক কিছু দিয়েছে, আমি এই ঋণ কখনো শোধ করতে পারবো বলে আমার মনে হয় না, আমি ফেরত দিতে পেরেছি খুবই সামান্য। আর একটা কথা না বললেই নয়, এই মঞ্চে দাঁড়িয়ে আমাকে অনেকে জিজ্ঞাসা করেছে এক্সট্রা কারিকুলার আর পড়াশোনা স্কুল লাইফে কিভাবে আমি ব্যালেন্স করেছি। তার একটা খুব সহজ উত্তর আমার কাছে থাকে, নবনালন্দার মতো এরকম সংস্কৃতি মনোভাবাপন্ন স্কুলে পড়লে যে কোনো ছাত্রছাত্রীর মনেই একটু হলেও সংস্কৃতির বীজ বপন হওয়াটাই স্বাভাবিক, আর তাছাড়া ভালোবাসা তো ছিলই, তাই যখনই কোনো ডিবেট, নাটক, নৃত্যনাট্য আবৃত্তি হয়েছে তখনই অংশগ্রহণ করেছি। শেষে আমি আমার বক্তব্য শেষ করব, দীর্ঘায়িত করব না, একটাই কথা, রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের কবিগুরুর থেকে দুটো লাইন ধার করেই বলছি, যাবার দিনে এই কথাটি বলে যেন যাই, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই, এই জ্যোতি সমুদ্র মাঝে যে শতদল পদ্ম রাজে তারই মধু পান করেছি ধন্য আমি তাই, যাবার দিনে এই কথাটি জানিয়ে যেন যাই, বিশ্বরূপের খেলা ঘরে কতই গেলেম খেলে, অপরূপকে দেখে গেলেম দুটি নয়ন মেলে, পরশে যারে যায় না করা সকল দেহে দিলেন ধরা, এইখানে শেষ করেন যদি শেষ করে দিন তাই, যাবার বেলা এই কথাটি জানিয়ে যেন যাই। ধন্যবাদ। তোমার যাবার সময় হয়নি সৌম্য, বরঞ্চ যাত্রা শুরু হলো। নবনালন্দার সঙ্গে যাদের কানেকশন তাদের তো যাওয়া, তাদের কোনোদিনও যাওয়ার থাকে না, বাট দ্য ওয়ার্ডস দ্যাট ইউ স্পোক ফ্রম ইয়ার হার্টস হ্যাভ টাচড দ্য হার্টস অফ ইচ ওয়ান অফ আস হিয়ার, থ্যাংক ইউ সো মাচ, থ্যাংক ইউ সো মাচ। আই রিকোয়েস্ট আওয়ার ডিপার্টমেন্টাল ইনচার্জ টু টেক দেয়ার সিটস and the students, you can go back and sit in the auditorium. It is my proud privilege to announce the names of some of our students who have made commendable performance in several competitive examinations held in 2019, and they have got admission in prestigious institutions not only of the state but of the country. To name a few, Moyuk Roy, IISER Kolkata, Rajinna Odhikari, IISER Trivandrum, Amritaksha Chakraborty, IIST Shibpur, Ananya Maiti, Calcutta National Medical College, Soumyaprabha Maiti, Jadavpur University, Shayok Mondol, Jadavpur University, Deep Kumar Mukherjee, Jadavpur University, Moyuk Mani Das, Jadavpur University, Srinjoy Paul, Jadavpur University, Moyuk Bishash, Kuchbihar Medical College. Let these names be an inspiration to all the current students. Nothing is unachievable. Thank you so much. I would request Moyuk Mani to say a few words. Amra to eigulo paini tomar jonno kichukkhon dhorte pari. হ্যালো,
তো আমি নবনানন্দায় নার্সারি টু থেকে মানে ক্লাস শুরু করেছিলাম, এবার নবনানন্দ আমাকে যা দিয়েছে সেটা আমি কোনোদিনই মানে ঋণ শোধ মানে শোধ করতে পারবো না। আর পড়াশোনা যে নবনন্দের সিলেবাস ওয়েস্ট বেঙ্গল বোর্ডে সেটা একদমই মানে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের মতো করে, আর যদি সিলেবাস অনুযায়ী পড়া যায় ক্লাস ইলেভেন আর টুয়েলভ তো এর মানে খুবই ভালো রেজাল্ট হওয়া উচিত, মানে সবারই 90%-এর ওপর হওয়া উচিত। আর নবনন্দার আমি আমি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে খুব একটা পার্টিসিপেট করিনি, কারণ আমি পড়াশোনার দিকেই পুরোপুরি ফোকাস করতাম, আর ইলেভেন টুয়েলভ তো আমি একদমই মানে শুধুই পড়াশোনা করেছি, এই জন্যই ফলটা হয়েছে। আর তাই জন্যই সবাইকে বলো ভালো করে পড়াশোনা কর, যারা ইলেভেন টুয়েলভে আছিস মানে পড়াশোনা ছাড়া কিছু এখন। থ্যাংক ইউ সো মাচ, থ্যাংক ইউ সো মাচ। নমস্কার, আমি আগেই বলে দিচ্ছি আমি পড়াশোনা নিয়ে অতটা ফোকাসড নই, মানে আমি সকাল মানে শুরু থেকেই খেলাধুলা নিয়েই যত ফোকাস আমার, মানে আমার সময়ের ম্যাক্সিমামটাই আমাকে খেলার প্রতি দিতে হয়, আর তার জন্য আমি স্কুলের প্রতি অনেক ধন্যবাদ জানাই যে ছোটবেলা থেকেই আমাকে মানে অ্যাটেন্ডেন্স নিয়ে কোনো সমস্যা করেনি, মানে ছুটি দিয়ে গেছেন মানে আমার যাতে খেলায় আমি বেশি ফোকাস করতে পারি, তাই স্কুলকে অনেক ধন্যবাদ জানাই, মানে আমি যা পেরেছি আজ অবধি করতে সবের জন্য মানে স্কুলের একটা বড় অবদান রয়েছে। থ্যাংক ইউ নীলাশ।